আমি আইছি খারপুটিয়া মঙ্গল দই। তো আমি আইছি এই গাড়িটা চালানোর জন্য। আর 2-3 মাস এই গাড়িটা এই জায়গাতেই চলবো। তো এই গাড়িটা অ্যাকচুয়ালিতে গাড়িটার যেটা ড্রাইভার আসিল, যেটা অপারেটার আসিল, অপারেটারটা বর্তমান গেছে গিয়া মানে যে ডিজেল চুরি কইরা। তে আমি ফাঁসাইছি। তো সব ড্রাইভার তো এক না, হয়তো মালিকে পেমেন্ট দিতে লেট করছে, তার জন্য হয়তো ডিজেল চুরি করছে। তো আমি আইছি, আমি গাড়িটা মানে যে দেখি কতদিন চালিয়া দেখি মালিকটা কিরকম। এমনি তো ব্যবহার পাতি খুব সুন্দর মাশাল্লাহ। তো আপনারা সব দোয়া করবেন আমি জানি ভালাই লেগে গাড়িটা চালিয়ে যাইতে পারি।